সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সমগ্র, দ্বিতীয় খণ্ড। দাঁড়াও সুন্দর। নদীর পাশে আমি। নদীটির স্বাস্থ্য ছিল ভালো এবং সন্ধ্যার আগে মিশেছিল ফিকে লাল রং। হঠাৎ মনের পাশে সে আমাকে একটুখানি চমকে দেয়, যেন সুখে শুয়ে আছে একাকী কিন্নরী। আমি তার রূপের তারিফ করে বলে উঠি, বাহ। এবং নারীর ওষ্ঠে চুম্বন করার মতো আমি তার জল ছুঁই, চোখে মুখে ঝাপটা দিই, তাকে নিয়ে খেলা করি অত্যন্ত আদরে। দুপাশের গাছপালা এবং আকাশ তার সাক্ষী হয়ে থাকে। তবু এর শেষ নেই, এখানেও শেষ নেই। এই স্বাস্থ্যবতী নদীটিকে বনের কিনারা থেকে ছাপার অক্ষরে যতক্ষণ তুলে আনতে না পারি বা স্মৃতি থেকে ছন্দ মিলে গেঁথে রাখা যায়, ততক্ষণ শান্তি নেই, ততক্ষণ নদী প্রান্তে নির্বাসিত আমি। ভালোবাসার পাশেই একটা অসুখ শুয়ে আছে। ভালোবাসার পাশেই একটা অসুখ শুয়ে আছে। ওকে আমি কেমন করে বলে যেতে বলি? ও কি কখনো ভদ্রতা মানবে না? মাঝে মাঝে চোখ কেড়ে নেয়, শিউরে ওঠে গা। ভালোবাসার পাশেই একটা অসুখ শুয়ে আছে। দু হাত দিয়ে আড়াল করা আলোর শেখাটুকু যখন তখন কাঁপার মতন তুমি আমার গোপন, তার ভেতরেও ঈর্ষা আছে। রেফের মতন তীক্ষ্ণ ফলা, ছেলেবেলার মতন জেদি, এদিক ওদিক তাকায়, তবু মন তো মানে না। ভালোবাসার পাশেই একটা অসুখ শুয়ে আছে। তোমায় আমি আদর করি, পায়ের কাছে লুটোই, সিংহাসনে বসিয়ে দিয়ে আগুন নিয়ে খেলি। তবু নিজের বুক পুড়ে যায়, বুক পুড়ে যায়, বুক পুড়ে যায়, কেউ তা বোঝে না। ভালোবাসার পাশেই একটা অসুখ শুয়ে আছে। শিল্পী ফিরে চলেছেন। শিল্পী ফিরে চলেছেন। এ কেমন চলে যাওয়া তাঁর? এমন নদীর ধার ঘেঁষে চলা, যেখানে অজস্র কাঁটা ঝোপ এবং অদূরে রুক্ষ বালিয়াড়ি। ওদিকে তো আর পথ নেই। এর নাম ফিরে যাওয়া? এ তো নয় শখের ভ্রমণ। রমণীর আলিঙ্গন ছেড়ে কেন সহসা লাফিয়ে ওঠা? কপালে কোমল হাত, টেবিলে অনেক সিক্ত চিঠি, কত অসমাপ্ত কাজ, কত হাতছানি। তবু যেন মনে পড়ে ভুল ভাঙবার বেলা এইমাত্র পার হয়ে গেল। বুকে এত ব্যাকুলতা, ওষ্ঠে এত মায়া, তবু ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে। এর নাম ফিরে যাওয়া? এ তো নয় শখের ভ্রমণ। ওদিকে তো আর পথ নেই। অচেনা অঞ্চলে কেউ ফেরে? যাওয়া যায়, ফেরে? এর চেয়ে জলে নামা সহজ ছিল না? সকলেই বলে দেবে, শিল্পী আপনি ভুল করেছেন। অতৃপ্ত, দুঃখিত এক বৃহত্তম ভুল। একটি শীতের দৃশ্য। মায়া মমতার মতো এখন শীতের রোদ মাঠে শুয়ে আছে, আর কেউ নেই। ওরা সব ফিরে গেছে ঘরে। দু একটা নিবার কণা খুঁটে খায় শালিকের ঝাঁক। ওপরে টহল দেয় কাঞ্চিল, যেন প্রকৃতির কোতেয়াল। গরুর গাড়িটি বড় তৃপ্ত, টাপু টুপু ভরে আছে ধানে, অন্যমনা ডাহুকির মতো শ্লথ গতি। অদূরে শহর আর ক্রোশ দুই পথ। সেখানে সবাই খুব প্রতীক্ষায় আছে। দালাল, পাইকার, ভরে, মিল, পার্টি, নেকড়ে ও পুলিশ। হলুদ শস্যের স্তূপে পা ডুবিয়ে ওরা মল্লযুদ্ধে মেতে যাবে। শোনা যাবে ঐক্যতান, ছিঁড়ে খাবো, চুষে খাবো, ওই লোকটিকে আমি তোমাদের আগে ছিঁড়ে খাবো। সিমেন্টের বারান্দায় উবু হয়ে বসে আছে সেই লোকটা, বিড়ির বদলে সিগারেট। আজ সে শৌখিন বড়, চুলে তেল, হোটেলের ভাত খেয়ে কিনেছিল এক খিলি পান। খেটেছে রোদ্দুরে জলে দীর্ঘদিন, পিতৃস্নেহ দিয়েছিল মাঠে। গরুর গাড়ির দিকে চোখ যায়, বড় শান্ত এই চেয়ে থাকা। সোনালি ঘাসের বীজ আজ যেন নারীর চেয়েও গরবিনী।
সহস্র চোখের সামনে গায়ে নিচ্ছে রোদের আদর। এখনই যে লুট হবে কিছুই জানে না। পালক পিতাটি সেই সঙ্গে সঙ্গে যাবে। যারা অগ্নিমান্দে ভোগে তারা ওই লোকটির রক্ত মাংস খাবে। আচার্য শঙ্কর, আমি করজোড়ে অনুরোধ করি, অকস্মাৎ এই দৃশ্যে আপনি এসে যেন না বলেন এ তো সবই মায়া। একটি কথা বাকি রইল, থেকেই যাবে। মন ভোলালো ছদ্মবেশী মায়া। আর একটু দূর গেলেই ছিল স্বর্গ নদী। দূরের মধ্যে দূরত্ব বোধ কে সরাবে। ফিরে আসার আগেই পেল খুব পিপাসা। বালির নিচে বালিই ছিল, আর কিছু না। রৌদ্র যেন হিংসা, খায় সমস্তটা ছায়া। রাত্রি যেমন কাঁটা, জানে শব্দভেদী ভাষা। বালির নিচে বালিই ছিল, আর কিছু না। একটি কথা বাকি রইল, থেকেই যাবে। নিজের আড়ালে। সুন্দর লুকিয়ে থাকে মানুষের নিজেরই আড়ালে। মানুষ দেখে না, সে খোঁজে ভ্রমর কিংবা দিগন্তের মেঘের সংসার। আবার বিরক্ত হয়, কতকাল দেখে না আকাশ, কতকাল নদী বা ঝর্ণায়, আর দেখে না নিজের মুখ। আবর্জনা আসবাবে বন্দী হয়ে যায়। সুন্দর লুকিয়ে থাকে মানুষের নিজেরই আড়ালে। রমণীর কাছে গিয়ে বারবার হয়েছে কাঙাল। যেমন বাতাসে থাকে সুগন্ধের ঋণ, বহু বছরের স্মৃতি আবার কখন মুছে যায়। অসম্ভব অভিমানে খুন করে পরমা নারীকে, অথবা সে অস্ত্র তোলে নিজেরই বুকের দিকে, ঠিক যেন জন্মান্ধ। তখন সুন্দর লুকিয়ে থাকে মানুষের নিজেরই আড়ালে। নারী। নাস্তিকেরা তোমায় মানে না নারী। দীর্ঘ ইকারের মতো তুমি চুল মেলে বিপ্লবের শত্রু হয়ে আছো। এমনকি অদৃশ্য তুমি বহু চোখে কত লোকে নামই শোনোনি। যেমন জলের মধ্যে মিশে থাকে জলরং আলো। তারা চেনে প্রেমিকা বা সহোদরা, জননী বা জায়া, দুধের দোকানে মেয়ে, কিংবা যারা নাচে গায়, রান্না করে ঘামে, শিশুকোলে চৌরাস্তায় বাড়ায় কঙ্কাল হাত, ফ্রক কিংবা শাড়ি পরে দুঃখের স্কুলে যায়। মিস্ত্রির পাশ থেকে সিমেন্টে মেশায় কান্না, কৌটো হাতে পরমার্থ চাঁদা তোলে। কৃষকের পান্তা ভাত পৌঁছে দেয় সূর্য ক্রুদ্ধ হলে। শিয়রের কাছে রাখে উপন্যাস, দুপুরে ঘুমোয়। এরা সব ঠিকঠাক আছে। এদের সবাই চেনে শয়নে, শরীরে, দুঃখ বা সুখের দিনে, অচির সঙ্গিনে। কিন্তু নারী সে কোথায়? 40 শতাব্দী ধরে অবক্ষয়ী কবিদল যাকে নিয়ে এমন মেতেছে, সে কোথায়? সে কোথায়? দীর্ঘ ইকারের মতো চুল মেলে সে কোথায় দাঁড়িয়ে রয়েছে? এই ভিড়ে কেমন গোপন থাকো তুমি, যেমন জলের মধ্যে মিশে থাকে জল রং আলো। আছে ও নেই। হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সেই পাগলটি। পৃথিবীর সমস্ত পাগলের রাজা হয়ে সে উলঙ্গ। কেননা উন্মাদ উলঙ্গ হতে পারে, তাতে প্রকৃতির তালভঙ্গ হয় না কখনো। পাশেই গম্ভীর ট্রেন, ব্যস্ত মানুষের হুড়োহুড়ি, সকলেই কোথাও না কোথাও পৌঁছতে চায়। তার মধ্যে এই মূর্তিমান ব্যতিক্রম, ইদানিং অযাত্রী, উদাসীন, মাঝারি বয়স, লম্বা, জট পাকানো মাথা। তার নাম নেই, কে জানে আমিত্ব আছে কি না। অথচ শরীর আছে। সুতোহীন দেহখানি দেহ সচেতন করে দেয় পেট, বুক, খাঁজ কাটা কোমর, আজানুলম্বিত বাহু এবং দীর্ঘ পুরুষাঙ্গ। চুলের জঙ্গলে ঘেরা পুরুষ শ্রেষ্ঠের মতন দাঁড়িয়ে রয়েছে ভিড়ে, যেন সদর্পে। সন্ন্যাসী হলেও কোনো মানে থাকতো, কেউ হয়তো প্রণাম জানাতো। কিন্তু এই শারীরিক প্রদর্শনী এত অপ্রাসঙ্গিক কি টিকিটবাবুও তাকে বাধা দেয় না। রেলরক্ষীরা মুখ ফিরিয়ে থাকে। ফিল্মের পোস্টারের নারী পুরুষদের সরে যাবার উপায় নেই। অপর নারী পুরুষরা তাকে দেখেও দেখে না। তারা পাশ দিয়ে যেতে যেতে একটু নিমেষ হারা হয়েই আবার দূরে চলে যায়। শুধু মায়ের হাত ধরা শিশু চোখ বিস্ফারিত হয়ে ওঠে। একটি আপেল গড়িয়ে যায় লাইনের দিকে। ঠিক সেই সময় বস্তাবন্দি চিঠির স্তূপের পাশ দিয়ে এসে দাঁড়ায় দুটো হিজড়ে। নারীর বেশে ওরা নারী নয়, এবং সবাই জানে
ওদের বিস্ময়বোধ থাকে না, তবু হঠাৎ ওরা থমকে দাঁড়ায়, পরস্পরের দিকে তাকায় অদ্ভুত বিহ্বল চোখে, যেন ওদের পা মাটিতে গেঁথে গেল। সার্চ লাইটের মতন চোখ ফেরালো পাগলাটির শরীরে। সেই অপ্রয়োজনীয় সুঠাম সুন্দর শরীর, নির্বিকার পুরুষাঙ্গ যেন ওদের সপাং সপাং করে চাবুক মারে। সূর্য থেকে গল গল করে ঝরে পড়ে কালি। এই আছে ও নেইয়ের যুক্তিহীন বৈষম্যের প্রকৃতি দুর্দান্ত নিষ্ঠুর হয়ে ওঠে। সেই দুটি হিজড়ে অসম্ভব চিৎকার করে ওঠে। ধর্মীয় সঙ্গীতের মতন ওরা কাঁদে তীব্র চিৎকারে, দু হাতে মুখ ঢাকে, বসে পড়ে মাটিতে এবং টুকরো টুকরো হয়ে ভেঙে মিশে যায় নশ্বর ধুলায়। অল্প দূরে সিগারেট হাতে আমি এই দৃশ্য দেখি। কথা ছিল সামনে দিগন্ত কিংবা অনন্ত থাকার কথা ছিল, অথচ কিছুটা গিয়ে দেখি কানা গলি। ঘরের ভিতরে কিছু গোপন এবং প্রিয় স্মৃতিচিহ্ন থেকে যাওয়া উচিত ছিল না? নেই। এই দুঃখ আমি কার কাছে বলি? সমস্ত নারীর মধ্যে একজনই নারীকে খুঁজেছি। এই রকমই কথা ছিল। স্নিগ্ধ উষাকালে প্রবল স্রোতের মতো প্রতিদিন ছুটে চলে যায়, জন্ম থেকে বারবার খসে পড়ে আলো। রাত্রির জানলার পাশে আবার কখনো হয়তো ফিরে আসে, ফুটে ওঠে ছোট্ট কুন্দ কলি। তবু ঘোর ভেঙে যায় কোনো কোনো দিন, যে দেখি সত্য নয়, শুধুই তুলনা। নেই। এই দুঃখ আমি কার কাছে বলি? আমি নয়। পড়ে আছে এত কৃষ্ণচূড়া ফুল, দু পায়ে মারিয়ে যায়। এলোমেলো হাওয়া বড় প্রীতি স্পর্শ দেয়, যেন নারী সামনে বকুল, যার ঘ্রাণে মনে পড়ে করতল, চোখের মাধুরী, তারপরই হাসি পায়। মনে হয় আমি নয়। এই ভোরে এত সুন্দরের কেন্দ্রে চিরে গল্পের বর্ণনা হয়ে হেঁটে যায় যে মানুষ, সে কি আমি? খ্যাপাটের মতন আমি মুখ মুচকে হাসি। ক্যাবিনের পর্দা উঠলে দেখা যায় উরুর কিঞ্চিত একটি বাহুর ডৌল। টেবিলে রয়েছে ঝুঁকে মুখ। ওপাশে কে? ইতিহাস চূর্ণ করা নারীর সম্মুখে রুক্ষচুল পুরুষটি এমন নির্বাক কেন? শুধু সিগারেট নড়ে চড়ে, এর নাম অভিমান? পাঁচটি চম্পক এত কাছে, তবুও নেয় না কেন? কেন ওর ওষ্ঠে দেয় না গরম আদর? শুধু চোখে চোখ, এ কি অলৌকিক সেতু, এ কি অসম্ভব চিন্ময়তা! চায়ের দোকানে ওই পুরুষ ও নারী মূর্তি দেখা ব্যথা দেয়, বুকে বড় ব্যথা দেয়। ওরা এই পৃথিবীর কেউ নয়, ইদানিং বেড়াতে এসেছে। মধ্যরাত্রি ভেঙে ভেঙে কে কোথায় চলে যায় যেন উপবনে। বসন্ত উৎসব হলো শেষ। বিদায় শব্দটি যাকে বিহ্বল করেছে, অন্ধকার সিঁড়ি দিয়ে সে এখন দ্রুত উঠে আসে চাঁদের শরীর ছুঁতে। অথবা স্বর্গের পথ এই দিকে হঠাৎ ভেবেছে, দরজা খুলো না তুমি, দূর থেকে রুক্ষ বাক্য বলে দাও। ও এখন দুঃখে নোংরা, দু হাতে তীব্রতা এবং কপালে তৃষ্ণা। পর্দাহীন জানালার দিকে দুই চোখ। মাতালের অস্থিরতা মাধুর্যকে ওষ্ঠে নিতে চায়, অথচ জানে না গোধূলির কাছে তার নির্বাসন হয়ে গেছে কবে। দরজা খোলো না তুমি, দূর থেকে রুক্ষ বাক্য বলে দাও। ও তোমায় জানু আঁকড়ে আহত পশুর মতো ছটফটাবে। অতৃপ্তির সহদর সশরীর নিষিদ্ধ আগুন, ক্ষমা করো, আমি নয়, ক্ষমা করো, দুঃস্বপ্ন, বিষাদ, মায়া। মায়া যেন সশরীর চুপে চুপে মশারির প্রান্তে এসে জ্বালছে দেশলাই। ভেতরে ঘুমন্ত আমি। বাতাস ও নিস্তব্ধতা এখন দর্শক। রাত্রি এত স্নিগ্ধ, এত পরিপূর্ণ, যেন নদী নয়, স্বপ্ন নয়। স্বয়ং মায়ার হাত আমাকে আদর করে ঘুম পাড়ালো। আবার কৌতুকে যেতে মেতে মশারিতে জ্বালাবে আগুন। সমস্ত জানালা বন্ধ। দরজায় চাবি। আহা কি মধুর খেলা! সশস্ত্র সুন্দর
আমাকে জাগাও তুমি, আমাকে দেখতে দিও শুধু। অন্য রকম। পাহাড় শিখর ছেড়ে মেঘ ঝুঁকে আছে খুব কাছে, চরাচর বৃষ্টিতে শান্ত। আমি গম্ভীর উদাসীন ব্রহ্মপুত্রের পাশে চুপ করে দাঁড়াই। জলের ওপারে সব জল রং ছবি, নারীর আচমকা আদরের মতন স্নিগ্ধ বাতাস। এই চোখ জোড়ানো সকাল, অদ্ভুত নিথর দিগন্ত, মনে হয় অজানা সৌভাগ্যের মতন। তবু সুন্দরের এত সামনে দাঁড়িয়ে হঠাৎ আমার মন খারাপ হয়ে যায়। মনে হয় এ জীবন অন্য রকম হবার কথা ছিল। স্মৃতি। বাল্যকালে একটা ছিল বিষম সুখ। তখন কোনো বাল্যকালের স্মৃতি ছিল না। স্মৃতি আমায় কাঁটার মতন বেঁধে আমার নির্জনতায় চক্ষু বেঁধে ঘোরায়। স্মৃতি আমায় শাসন করে, ঘুমের ঘোরে স্বপ্ন ভাঙায়। আমার কিছু ভালো লাগে না। জন্ম গেল আকণ্ঠ এক তৃষ্ণা নিয়ে, জন্ম থেকেই কেউ এলো না। বাল্যকালে একটা ছিল বিষম সুখ, তখন কোনো বাল্যকালের স্মৃতি ছিল না। পৃথিবী ও আমি। আমি মরে যাব, তাই পৃথিবী দুঃখিনী হয়ে আছে। আকাশ মেঘলা, নেই হাওয়া কিংবা বৃক্ষর শিখরের শিহরণ। কেন যাবে, কেন চলে যাবে এই বৃষ্টির বিকেল ছেড়ে শূন্য অজানায়? এই কথা কেউ বলে কানে কানে চুপে। আমি হাসি, উত্তর দিই না। পৃথিবীর সঙ্গে খুব ভালোবাসা ছিল, আর দুজনে নিভৃতে কতদিন মুখোমুখি বসে থেকে চোখে রেখে চোখ দেখেছি সময় আর ইতিহাস, পিঁপড়ের শাড়ি, দেখেছি জয়ের কণ্ঠে বাসি ফুলমালা। আমার প্রেমিকাই পৃথিবীকে অত্যন্ত আদরে এবং স্নেহের সঙ্গে লালন করেছি। ইদানিং ভয় হয়, ইদানিং মুখ দেখে ভয় হয়, যেন তার মন ভালো নেই, যেন কোনো গোপন অসুখ তাকে কুড়ে কুড়ে খায়। যদি তার মৃত্যু হয়, ভয় হয়। তার চেয়ে আগে আগে আমারই তো চলে যাওয়া ভালো। অনেক দূরে পরিত্যক্ত মন্দিরের ভাঙা সিঁড়িতে বসে দু এক মুহূর্তের বিশ্রাম। মন্দির কখনো গৃহ হয় না, আমাকে অনেক দূর যেতে হবে। গন্ধলেবুর ঝোপে ডেকে ওঠে তক্ষক সাপ। এ কিসের সংকেত? যে আকাশ আশ্চর্য সুন্দর নীল ছিল, এখন সেখানে ঝাঁকে ঝাঁকে উঠছে শকুন। বাতাস হঠাৎ পাগল হয়ে দাপাদাপি করে। এই কিসের ইঙ্গিত? আমাকে অনেক দূরে, আমাকে অনেক দূর যেতে হবে। চায়ের দোকানে। লন্ডনে আছে লাস্ট বেঞ্চের ভীরু পরিমল। রথিন এখন সাহিত্যে এক পরম হংস। দীপু তো শুনেছি খুলেছে বিরাট কাগজের কল এবং 5টা চায়ের বাগানে 10 আনি অংশ। তদুপরি অবসর পেলে হয় স্বদেশ সেবক। 2.5 ডজন আরশোলা ছেড়ে ক্লাস ভেঙেছিল পাগলা অমল। সে আজ হয়েছে মস্ত অধ্যাপক। কি ভয়ঙ্কর উজ্জ্বল ছিল সত্য স্মরণ। সে কেন নিজের কণ্ঠ কাটল ঝকঝকে খুঁড়ে? এখনও ছবিটি চোখে ভাসলেই জাগে শিহরণ। দূরে চলে যাবে জানতাম, তবু এতখানি দূর। গলির চায়ের দোকানে এখন আর কেউ নেই। একদা এখানে সকলে আমরা স্বপ্নে জেগেছিলাম। এক বালিকার প্রণয়ে ডুবেছি একসাথে মিলে 5 জনেই। আজ এমনকি মনে নেই সেই মেয়েটিরও নাম। নিশির ডাক। ছিলাম ঘুমন্ত, কে যেন আমায় নাম ধরে স্পষ্টভাবে ডাকলো 3 বার। শিয়রের খুব কাছ থেকে, ব্যগ্র চেনা কণ্ঠস্বর। ধর্মর করে উঠে বসি। আমি সমেত শূন্য অন্ধকার ঘর, খোলা জানালার পাশে নিম গাছ, তার পাশে হিম আকাশ। দরজা খুলে বারান্দাতে উঁকি মেরে দেখলাম কোথাও কেউ নেই। বাতাস ও জ্যোৎস্নার পাশাপাশি মেশামেশি, পৃথিবী ও পৃথিবী ছড়িয়ে অশরীরী স্তব্ধতা। অথচ স্পষ্ট ডাক শুনেছিলাম, চেনা গলা, অথচ নাম জানি না। ফের বিছানায় শুয়েও খটকা যায় না। তবে কি আমারই আত্মা ডেকে উঠেছিল আমাকে ঘুমের মধ্যে?
অত্যন্ত ব্যস্তভাবে কোনো একটা জরুরি কথা বলতে চেয়েছিল। কি শুধু ঘুমের মধ্যেই সে কথা বলা যায়? জেগে উঠে ভুল করেছি? সবসময় মনে হয় আমার একটা ক্ষমা চাইবার আছে, কিন্তু অপরাধটা ঠিক চিনতে পারি না। সবসময় মনে হয় আমি একটা বিশেষ জরুরি কাজের কথা ভুলে গেছি, অথচ মনে পড়ে না। প্রেমের মধ্যে কোনো ছলনা, অগোচরে কোনো পাপ বুঝি ঘটে যাচ্ছে যে কোনো সময়। ঘুমের মধ্যে আমার বিস্তৃতির ওপার থেকে ভেসে আসছিল সেই কণ্ঠস্বর। কেন জেগে উঠলাম? জন্মান্ধের গান। যতদিন বাঁচব যেন দু চোখ খুলেই বাঁচতে থাকি। একজন অন্ধভিকারী গান গাইছে রাসের মেলায়। তিনজন শহরে বাবু তুড়ি দিচ্ছে এবং পোশাকি হাসি এসে পয়সা ছুঁড়ছে এলোমেলো, নিতান্ত হেলায়। তারা কিন্তু অন্ধ নয়, চোরা চোখে দেখছে চারদিকে। নধর ডাঁটার মতো ছুরিটি বেশ। সঙ্গে আছে নাকি অন্য কেউ? কি সুন্দর পুতুলটা দেখ, মাত্র 5 শিখে। সাঁওতালিরা আয়না কিনছে। সন্ধে নামলো, এখনো অনেক রঙ্গ বাকি। অন্ধ ভিখিরিটি ফিরল গান সেরে। হাটখোলার পাশে তার কুঁড়ে। যতদিন বাঁচব যেন দু চোখ খুলেই বেঁচে থাকি। শুদ্ধ পরিশ্রুত এক মিশমিশে আলো তার দুই চক্ষু জুড়ে উদ্ভাসিত করে দৃশ্যে প্রান্তর, আকাশ, রাত্রি, আধার, জোনাকি। অথবা করে না হয়তো। জন্মান্ত নির্বোধ লোকটা সোনা গান গায় শেখা সুরে। সেই দিন অর্থ বুঝবে যেদিন কবরে শোবে 3 ফুট কালো মাটি খুঁড়ে। দাঁড়িয়ে রয়েছ তুমি বারান্দায়। অহংকার তোমায় মানায় না। তুমি কি যে কোনো নারী? যে কোনো বারান্দা থেকে সন্ধ্যার শিওরে মাথা রেখে আছো? তুমি তো আমারই শুধু। দূর থেকে দেখা শুকনো চুল, ভিজে মুখ, করতলে মসৃণ চিবুক। তুমি নারী, অহংকার তোমায় মানায় না। যে তোমাকে দেখে সেই তোমাকে সুন্দর করে। দ্রষ্টা যে ঈশ্বরও সে। তোমার নিঃসঙ্গ রূপ মেশে বাতাসের হাহাকারে। 2 বন্ধু। কোন দিকে যাব? যেদিকে, যখন খুশি। যাসনি দক্ষিণে। এইমাত্র উত্তর সন্ধান করে ফিরে আসছি। কে দেখলি? একটি রমণী তার হিংস্র নখে মেরে ফেললো একটি টিয়া পাখি। পাখির রক্তের মধ্যে মেশালো 2 ফোঁটা অশ্রু। তারপর হেসে উঠল। তারপর নির্জনে নাচের সভা শুরু হলো। সভাসদ কারা? কেউ নয়, কিংবা একলা হিজল গাছ, ঝিরঝিরে নদী। এরাই দেখছে সেই রমণীর ছন্দময় স্তন, উরু, রেখার মহিমা। আর তুই আর আমি, আদিবাসীনের সেই অশ্রুমাখা হাসির উল্লাস, পাখিটির রক্ত, এর যেন অন্য কোনো মানে আছে? হয়তো রয়েছে। এবার বলতো কেন নিষেধ করলি? আমি যা দেখেছি তোকে চাইনি দেখাতে। একটা দৃশ্য থাকে নিজের বুকের মধ্যে কারুকার্য করে রাখা, অন্যের প্রবেশ মানা। সেইটাই সবার কাছে দক্ষিণের প্রবল নিষেধ। সিংহাসনে ঘুন পোকা। সিংহাসনে ঘুন পোকা শব্দ করে। কেউ তা শোনেনি। সকলেই ভেবে বসে আছে যেন রাজ্যপাট আছে ঠিকঠাক। আকাশ রয়েছে ঠিক আকাশেরই মতো। রোদ, জল, ঝড় নিয়ে সময়ের এত হুড়হুড়ি। সবই আগেকার মতো। যেমন মানুষ অকারণে মরে যায়, আবার জন্মায়। এই যে নিশ্চিত সুখ, প্রগাঢ় প্রশান্তি, এর অলক্ষ্যে আড়ালে সিংহাসনে ঘুন পোকা শব্দ করে কির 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 কির। উপত্যকার পাশে। দুঃখ এসে আমায় ধরল। উপত্যকার পাশে। এতদিন তো পালিয়েছিলাম। নদীর ধারে যাইনি বকুল গাছের নিচে। শিশির ভেজা ঘাস মারিয়ে লুকোচুরি খেলার ওকে কবার দিলাম ফাঁকি। এমনকি এই ভোরের বেলায় রৌদ্র যখন কাঁপে, নারী যখন বৃষ্টি হয়ে চক্ষু দুটি ধাঁধায়, কোমল বুকে নখের দাগে রক্তে ওঠে তুফান, আমি তখন হর্ষ
এবং হর্ষ নিয়েই ছিলাম। দুঃখ নামে তুড়ি দিয়েই মৃত্যু যেমন অলিক। ভুল করেছি, একা এসেছি হঠাৎ অতর্কিতে। দুঃখ শেষে আমায় ধরল উপত্যকার পাশে। আমায় এবার বন্দি করে দুহাত বেঁধে নেবে বিচার সভায়। হর্ষ আমায় কঠিন শাস্তি দেবে। নারী কিংবা ঘাসফুল, মনোবেদনার রং নীল না বাদামি? নদীর চড়ায় আজ ফুটে আছে ঘাসফুল, হলুদ ও সাদা। ওদের হৃদয় আছে, অথবা স্বপ্নের বর্ণছটা। একদিন এই নদী প্রান্তে এসে খুশিতে উজ্জ্বল হই। আবার কখনো আমি এখানেই বিষণ্ণ মন্থর। মুখ নিচু করে আমি প্রশ্ন করি, ঘাসফুল, তুমি কি নারীর মতো দুঃখ দাও? আনন্দেরও তুমি প্রতীক। চরিত্র বিচার। কেউ কেউ আলো চায় না, চিরদিন এই পৃথিবীকে মাতৃগর্ভ মনে করে বেঁচে থাকে কলুষ আঁধারে। কেউ প্রেমে ব্যর্থ হয়ে কয়েকটি সনেট লিখে যায়। কেউ বা কুক্কুর সম প্রভুর পত্নীর স্নেহ কাড়ে। অনেক মানুষ শুধু সরল রেখার মতো বোবা, একটিও ইন্দ্রিয় নেই, ষড়রিপু ছৈনি ঘৃণায়। হঠাৎ দেখলে ঠিক মনে হয় পুরুষ বিধবা। বহুকাল বেঁচে থেকে একদিন শেষে নিভে যায় নির্মম হাওয়ার তোড়ে। কিছুদিন ফটো হয়ে বাঁচে এবং বীজের মতো উত্তরাধিকার সন্তানের রক্তকে দূষিত করে, ক্লিব করে, ডাস্টবিনে আনাচে কানাচে ধুলো হয়ে ওড়ে শেষে। রক্তের বণিকও আছে ঢের আমাদের আশেপাশে। প্রেম নেই, প্রেমের বিচার নেই কোনো, শুধু রক্ত বিক্রি করে। খ্যাতি, লোভ ইত্যাকার বালক ক্রীড়ায় দাম পায় কানাকড়ি অবশ্যই। আরও আছে শোনো, কেউ মরে সুস্থ দেহে, কেউ বাঁচে দীর্ঘদিন কুৎসিত পীড়ায়। আমাকে এদের মধ্যে কোন দলে ফেলবে তুমি জানো? যা তোমার খুশি। এখন একবার সবচেয়ে কি বেশি ভেঙে চুরে গুঁড়িয়ে ছন্নছাড়া হয়ে যায়? স্বপ্ন। মেঘলা দুপুরবেলা পথে পথে ছড়ানো দেখতে পাই ওদেরই ছিন্ন ভিন্ন মৃতদেহ। গাড়ির চাকায় ছেটকানো নোংরা জলের মতন এক একটা উপলব্ধি চমকে দেয়। কোনো রাস্তাই কোথাও যায় না যে যেখানে। নিসর্গের ফুঁয়ের মতো পাতলা কুয়াশা বিছিয়ে থাকে নদীর প্রান্তে। যে নদী বহুদিন দেখিনি, যে নারীদের তারাও রূপ ও লাবণের পাশা খেলায় হেরে গিয়ে সময়ের ফাঁদে প্রশ্নচিহ্ন হয়ে আছে। কালপুরুষের থুতনি নেড়ে দিয়ে এখন একবার ইচ্ছে হয় হুররে বলে চেঁচিয়ে উঠতে। একবারই জীবনে দুই হাতে মৃত্যু নিয়ে ছেলে খেলা করার বিলাস প্রথম যৌবনে ছিল। ভাবতাম নদীর আকাশে লঘু মাছরাঙা পাখির মতন মৃত্যুর দুধারে ঘেঁষে ছুটোছুটি জীবনকে রূপরস দেয়। বারবার আমি কি যাইনি সেই মৃত্যুমুখী দক্ষিণের ঘরে? বাঁধের কিনার থেকে গড়ানো বন্ধুর হাত ধরে থাকা, আন্তরিক মুঠি, জমদণ্ড দেখেছিল। যৌবনে এসবই খেলা। যখন মানুষ মরে একবারই জীবনে মরে, তারপর আর কোনো খেলা নেই, আর কোনো অস্পষ্টতা, নদীর কিনারে বসে থাকা নেই। হঠাৎ বিমান থেকে বাচাল মেশিন গান ফুঁড়ে যায় দেহ। এখন যা শকুন ও কুকুরের ভোগ্য, আর কোনো খেলা নেই। অতৃপ্তি। বৃষ্টির দিনে আরাম চেয়ারে বসে জানলার পাশে বসবো ভেবেছি, তাও তো পারি না। একজনকেও বৃষ্টি ভিজতে আমার চোখের সম্মুখ দিয়ে হেঁটে চলে যাবে, কে নাম জানি না। সকালবেলায় দ্বিতীয় পেয়ালা চায়ের কাপেও তৃপ্তি হয় না, হৃদয় ভরে না। একজনকেও সেই মুহূর্তে বন্যায় ডোবে, অথবা তৃষ্ণা বুকে নিয়ে মরে, বাসনা মরে না। পাহাড় চূড়ায় বেড়াতে যাবার কতদিন ধরে প্রবল ইচ্ছে, চিঠি লেখালেখি। তখনই অন্য পাহাড়ে কে যেন মেশিন গানের সামনে লুটিয়ে পড়ল, হঠাৎ তার মুখ দেখি, তোমাকে ছাড়িয়ে। জাদুদণ্ড তুলে বললে, এখন বিদায়। জানলা ঘুরে হাওয়া এসে আলমারির কোণে ঝোলানো কিরিচ থেকে ঝলসে উঠল প্রতিহিংসা। শ্রাবণের অপরাহ্ন মহিষের ঘণ্টাধ্বনি মনকে ফেরায়। আমার চোখের নিচে কালো দাগ। এসে দেখো, কিংবা থাক, এখন এসো না।
ব্যান্ডেজের মধ্যে একটা পোকা ঢুকলে যত অসহায়, তার চেয়ে কিছু কম, চিঠি হারানোর চেয়ে বেশি বাদামি দুঃখের ছায়া তোমাকে ছাড়িয়ে ভেসে যায়। নারী ও শিল্প। ঘুমন্ত নারীকে জাগাবার আগে আমি তাকে দেখি। উদাসীন গ্রীবার ভঙ্গি, শ্লোকের মতন ভুরু, ঠোঁটে স্বপ্ন কিংবা অসমাপ্ত কথা। এজন্য এক নারীর মধ্যে বহু নারী, কিংবা দর্পণের ঘরে বাস। চুবুকের ওপরে এসে পড়েছে চুলের কালো ফিতে, সরিয়ে দিতে ইচ্ছে করে না, কেননা আবহমান কাল থেকে বেনিবন্ধনের বহু উপমা রয়েছে। আঁচল ঈষৎ সরে গেছে বুক থেকে, এর নাম বিশ্বস্ত। এরকম হয়, নীল জামা, সাদা ব্রা, স্তনের গোলাপি আভাস, এক বিন্দু ঘাম, পেটের মসৃণ ত্বক, ক্ষীণ চাঁদ নাভি, সায়ার দড়ির গিঁট, উরুতে পেশির ভাঁজ, রেখার বিচিত্র কোলাহল, পদতল। আলপনার লক্ষ্মীর ছাপের মতো এই নারী এবং ঘুমন্ত নারী এক নয়। এই নির্বাক চিত্রটি হতে পারে শিল্প, যদি আমি ব্যবধান ঠিক রেখে দৃষ্টিকে সন্ন্যাসী করি। হাতে তুলে খুঁজে আনি মন্ত্রের অক্ষর। তখন নারীকে দেখা নয়, নিজেকে দেখায় বড় হয়ে ওঠে বলে নিছক ভদ্রতা বসে নিভিয়ে দিই আলো। তারপর শুরু হয় শিল্পকে ভাঙার এক বিপুল উৎসব। আমি তার ওষ্ঠ ও উরুতে মুখ গুঁজে জানাই সেই খবর, কাল স্রোত সাঁতরে যা কোথাও যায় না। প্রেমিকা। কবিতা আমার ওষ্ঠ কামড়ে আদর করে, ঘুম থেকে তুলে ডেকে নিয়ে যায় ছাদের ঘরে। কবিতা আমার জামার বোতাম ছিঁড়েছে অনেক, হঠাৎ জুতোয় পেরেক তোলে। কবিতাকে আমি ভুলে থাকি যদি, অমনি সে রেগে হঠাৎ আমায় ডবল ডেকার বাসের সামনে ঠেলে ফেলে দেয়। আমার অসুখের শিয়রের কাছে জেগে বসে থাকে, আমার সুখকে কেড়ে নেওয়ার তার প্রিয় খুনসুটি। আমি তাকে যদি আয়নার মতো ভেঙে দিতে চাই, সে দেখায় তার নগ্ন শরীর। সে শরীর ছুঁয়ে শান্তি হয় না, বুক জ্বলে যায়, বুক জ্বলে যায়, বুকে জ্বলে যায়। সময় খোলেনি। দরজা খুলেছ তুমি, সময় খোলেনি। চোখ থেকে খসে গেল শেষ অহংকার। কেন বুক কাঁপে, কেন চক্ষু জ্বালা করে, তারাও ইতিহাস আছে। যেমন যৌবনে কাঁটা বনে খুঁজে এলো বিখ্যাত অমিয়। দরজা খুলেছ তুমি, সময় খোলেনি। আরও কাছাকাছি এলে, বুকে লাগে বুক। তোমার উরুর কাছে আমার পৌরুষ সম্রাটত্ব শেষ করে ভিখারি সেজেছে। এরপরও কথা থাকে, শূন্য প্রতিধ্বনি, যেন মৃত্যুকে বলে, তিলেক দাঁড়াও। দরজা খুলেছ তুমি, ঠিক সময়